আমি ভাবতাম আমাকে ভুলে যাওয়া সহজ নয়, যার সাথে লিপ্টে থেকেছি, পাগলামি সাজিয়েছি, আত্মসম্মানকে বিসর্জন দিয়েছি, ভুল না করেও মাথা নত করেছি, বুক ফুলিয়ে কাছের মানুষ বলেছি। ভাবতাম আজ যেই যাই করুক সে অন্তত আমায় ভুলে যেতে পারবে না। কিন্তু আমি ভুলছিলাম ভুল জায়গায় বিশ্বাসকে আটকে রেখে, মিথ্যা মায়ায় নিজেকে জড়িয়ে ফেলে। কারণ আমাকে ভুলে যাওয়ার মতো সহজ কিছু আর ছিল না তার কাছে। ভুলে গেল তো এমনভাবে গেল যেন আমি কখনো তার পরিচিতই কেউ ছিলাম না। দুঃখ আসলে তার ভুলে যাওয়াতে নয় আমার, দুঃখ তো এখানেই, যেখানে আমার বিশ্বাসটা মিথ্যা প্রমাণ হয়ে গেলাম বোকা ভীষণভাবে। দুঃখটা আমার এখানেই আসলে, কেন আমি মানুষ চিনতে ভুল করি বারে বারে। এই চাঁদ সাক্ষী, সাক্ষী এই কোমল হাওয়া। আমি কথা দিচ্ছি নিজেকে, যে ভুল করতে করতে আমি ঠিক একদিন নিজেকে শুধরে নেব। সেদিন মুখ চেপে সহ্য করতে হবে না আর কিছু, কারণ সে সুযোগটাই দিব না কাউকে। কথা দিচ্ছি আমি একদিন ভেঙে যেতে যেতে পাথর হব, যাকে কেউ কখনো আর ভাঙতে পারবে না এবং সাহসও দেখাবে না। আর যাই হোক, বুঝতে পারার পরেও ভুল জায়গায় অনুভূতিটা আর খরচ করো না। এতে তুমি মানুষটাকে আগলে রাখছো না, বরং নিজের আত্মসম্মানটা খোয়াচ্ছ। হ্যাঁ, হ্যাংলা হতে হয়, তবে তারও একটা সীমারেখা আছে। তুমি বারবার হ্যাংলা হলে আর পেয়ে গেলে তার কাছ থেকে অবহেলার পাহাড়, এমনটা তো হতে পারে না বলো? আর জানোই তো, অনুভূতি জিনিসটা সমস্ত সুখের ঊর্ধ্বে। তুমি ভুল জায়গায় তা খরচ করলে যাতনা ছাড়া কিচ্ছু পাবে না। এজন্যই বলা হয়, ভুল জায়গায় অনুভূতি খরচ করলে সুখের বদলে চিরকাল দুঃখ কুড়ানো লাগে। তার চেয়ে বরং সকল অনুভূতি নিজের খাতায় খরচ করো। কষ্ট পেলেও নিজের জন্য পাও, কাঁদলেও নিজের জন্য কাঁদো, হাসিটাও নিজের জন্য তুলে রাখো যত্ন করা আঁচলের মতন। আয়নায় নিজের হাসি দেখে নিজেই মুগ্ধ হও এবং তৃপ্তি নিয়ে বলো, আমি আমার আনন্দের কারণ। যখন তুমি এটা করতে পারবে, তখনই বুঝবে তুমি পেরেছ, নিজেকে নিয়ে বাঁচতে পেরেছ। আর নিজেকে সুখী করে বাঁচার চেয়ে আনন্দ আর কিসেই বা আছে বলো?